এইবার এটা কি পুলিশ চেক, র্যাব চেক, কোন চেক? র্যাব নাকি? তার টার্গেট হচ্ছে আলদিবাজার মাঠা, অর্থাৎ মাওয়া ভ্রমণ প্লাস আলদিবাজার মাঠা দুইটা একসাথে হইতেছে অনলি ওয়ান হুন্ডার কারণে। আসসালামু আলাইকুম গুড পিপল, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে মাওয়া যাচ্ছি, এখন বাজতেছে হলো 12:28, মানে রাত 12:30। বন্ধুদের প্যারা, হঠাৎ করে তারা প্ল্যান করলো যে তারা রাত্রে মাওয়া যাবে, ইলিশ খাবে। কি আর করার, রাতের মাওয়াটা দেখে আসি। তো এটা হচ্ছে আমাদের একটা ব্যস্ততম একটা গলি। তো সেই ব্যস্ততম গলিটা এখন শূন্য, নিরিবিলি, হাহাকার করছে। এই রাতের এই ঢাকাটা দেখার জন্যই মূলত বের হওয়া। আর সবাই তো দিনে মাওয়া নিয়ে ভিডিও করে, দিনে মাওয়া যায়। সো আমরা চিন্তা করলাম যে রাতে যাই, কারণ রাতের বেলার জার্নিটা এটা হচ্ছে একটা অন্যরকম জার্নি। পদ্মা বহুমুখী সেতু মাওয়া, আমরা এখন হানি ফ্লাইওভার থেকে বাম দিকে টার্ন নিলাম, যেটা মাওয়ার জন্য মাওয়ার রাস্তা। রাতের বেলা এখন বাসেছে রাত 1:45, মাওয়ার উদ্দেশ্যে বাইক রাইডিং। যা মানে আনন্দটা বলে বোঝানো যাবে না, কারণ হচ্ছে রাতের বেলার মাওয়া অন্য ধরনের দৃশ্য। ও রাস্তাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো মাওয়ার এন্ট্রি রোড, মাওয়া রোডটা মানে বলে বোঝানো যাবে না। আমি দিনের বেলা গেছি, কিন্তু রাতের বেলা এইভাবে আসি নাই মাওয়া রোডে, ফার্স্ট টাইম। যে কারণে এক্সাইটমেন্ট অবশ্যই বেশি, আর ফার্স্ট টাইম এক্সাইটমেন্ট বেশি থাকে, এটাই স্বাভাবিক। টোল 10 টাকা করে টোল পাঠাইতেছি। রেসে ড্রাগ রেস হবে, ড্রাগ রেস। Win the race, man, win the race. মারোডে আসলে অটো রেস হয়ে যায়। এইবার এটা কি পুলিশ চেক, র্যাব চেক, কোন চেক? র্যাব নাকি? 10 টাকা করে দেওয়া লাগবো। একজনের কাছে আছে, একজনের কাছে। এখানে কিসের ট্রোল এটা আমি জানি না। একটু আগে তো ট্রোল দিলাম হয়তো, কিন্তু এখানে ট্রোল যদি হয়ে থাকে ব্রিজের ট্রোল, তাহলে টোল বক্স রাখা উচিত। এখানে তো সিন্ডিকেটের মাধ্যমে টোল দেওয়ার কোনো মানেই হয় না। এটা কিসের ট্রোল রে? এটা নিয়ে মাছরাঙা নিউজ করতে বসছি দিনে কবে এটা হলো কেন টোল নাই। এই যে রাস্তাটা আবার ঠিক করছে না, এর আগে কিন্তু টোল উঠে গেছিল। রাস্তাটা ঠিক করার পরে অনেকটা ফাঁকটা টোল নাই। এটা রাজনৈতিক, হ্যাঁ রাজনৈতিক। এই মাছরাঙা কি এটা কিসের টোল? ওরা সব পলে গেছে যা দিয়েছে মতো। টোল মাফ হোয়াটসঅ্যাপ। কি রে ভাই, মেয়ে দেখে টোল মাফ? ওই গাড়িটা চল গাড়িটা দেখ, পারবি না বেটা। আশ্চর্যজনক ঘটনা ঘটলো যে একটা 4 জন মেয়ে গেল একসাথে, তাদের টোল মাফ। আমরা ছেলেদিকে টোল দিব? এটা কোন ধরনের আইন? আর এইটাকে আমি সকল ভাইকে কাছে রিকোয়েস্ট করি, যারা ভিডিও দেখবেন এই আল্লাহর রাস্তায় এই টোলটা উঠান, এটা তো কোনো মানে হয় না। সো ভেরি ডিসঅ্যাপয়েন্টেড, কারণ হচ্ছে যে এই টোলটা কিন্তু কিছুদিন আগে মাছরাঙ্গা টিভিও এই টোল নিয়ে নিউজ করে যে এটা অবৈধ, কিন্তু রাজনৈতিকভাবে এই টোলটা দেওয়া হয়। মানে রাজনৈতিক কোনো ব্যক্তি তো হয়তো এই
পাওয়ার খাটার মাধ্যমে এই টোলটা নিচ্ছে। যাই হোক, এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করবো। যত সামনের দিকে যাচ্ছি ঠান্ডাটা বাড়তেছে। ঢাকা সিটির মধ্যে কোনো ঠান্ডা নাই, সব ঠান্ডা ঢাকার বাইরে। সাবার টোল মাওয়াতে, মানে সামনে কোনো রোড দেখা যাচ্ছে না, একদম কুয়াশে আচ্ছন্ন। সো ঢাকা মানে আপনি ঢাকা থেকে যদি মাওয়া আসতে চান, বাইকে আসতে চাইলে 3টা টোল পার হইতে হবে। সেটা হচ্ছে হানি ফ্লাইওভার 10 টাকা, এবং এই মাঝখানে একটা ফালতু টোল যেটা, সেটা হলো 15 টাকা, 25 টাকা, এবং ফাইনালি এটা মূল টোল যেটা বক্স আছে সেটা হচ্ছে 10 টাকা। টোটাল হচ্ছে আমাদের কত? টোটাল হচ্ছে আমাদের 35 টাকা টোল দিতে হবে আপনাদেরকে মাওয়া আসতে হলে। আমি মাঝখানে 15 টাকা টোলটা পুরো ফাউল মনে করি, কারণ 15 টাকার টোলটা নিজেরা টোল উঠাই দিছে, যেটা সত্যি খারাপ লাগলো। আশা করি খুব তাড়াতাড়ি সরকারি বিষয়ে স্টেপ নেবে। সো আমরা মাওয়া ফেরিঘাটের খুব কাছাকাছি, মানে একদম যেটা বলতে গেলে প্রবেশ পথ মাওয়া ফেরিঘাটের। এটা ইলশা? ও ওয়াও, আমি তো ইলশা আগে দেখি নাই। তো এটা হচ্ছে আমাদের রিচ হিলসা, যেটাতে আসতে হইলে বিগ অ্যামাউন্ট নিয়ে আসতে হবে। সো আপাতত আমাদের বিগ অ্যামাউন্ট নাই, আমরা চলে যাচ্ছি মাওয়া ঘাটের দিকে। সো দেখতেই পারতেছেন পুরা ঘাট জমজমার অবস্থা। এখন আমাদের হতে অলরেডি ডাকা হইতেছে, ওয়েলকাম ওয়েলকাম ওয়েলকাম, যে আসেন আসেন, ওয়েলকাম ওয়েলকাম, চলে আসেন শখের হাড়ি। হ্যাঁ, তো কি মনে হইতেছে? রাত কোনো অফ? কি মনে হচ্ছে? কোনো বন্ধ? সব খোলা। রাত 3:30, বাট সব খোলা। আমাদেরকে ওয়েলকাম করতেছে যাওয়ার জন্য। সো ফেরিঘাটে চলে আসছি। এখন কোনটায় বসবো সেটা নিয়ে আমাদের কনফিউশন। একটু পরে বসি, আগে আমরা এখানে যাই একটু গাটা গরম করে নেই, তারপরে বসবো। সো এই দুইটা মাছ সে দুইটা মাছ চাচ্ছে 1400 টাকা। দুইটা মাছ 1400 চাচ্ছে। দাম দর করে নেবেন আপনারা। লাস্ট কত কয়? লাস্ট আপনি লেগে এই যে ইতি না, আপনি কেজি আমার লেগে কেজি বেচে 780 টাকা কিনে আছে কেজি। আমি 780 করে দিচ্ছি 1135 টাকা, 1150 টাকা বলেছিলাম না, আমি বেশি। আমি তো 1000 কইলাম। 50 টাকা দিয়ে মাল কোনো বলে না, বিসমিল্লাহ আইয়ে এটাই আর ঠিক আছে না, আমি খাওয়া দাওয়া করে মাল বেশি না, আমি কত নেই বুঝে আইয়ে ঢুকছে লেগে গেলাম। আমি খাওয়া দাওয়া হইছে? হ্যাঁ 1050। হ্যাঁ 1050। শহর একরকম ভর্তা আছে এখানে, কিন্তু খোলা আকাশ, খোলা জানালা, দক্ষিণার বাতাসে বসে বসে আমরা খাবো হইলো ইলিশ, গরম ভাত। এই যে মাছ, আমাদের এই মাছটা কাটা হবে এখন। দুইটা ইলিশ, এই দুইটা ইলিশ কিনে ফেলেছি আমরা অনলি 1050 টাকা।
আসছি হলো মূলত দেখলেন যে মাছ খেতে, ইলিশ মাছ ভাজা খেলাম এবং মাওয়া রোডটা, হাইওয়ে এক্সপ্রেস এটা ভ্রমণ করা। সো যেই ভাবা সেই কাজ, যেই এখন কিছু সামনে কিছু দেখা যাইতেছে না। আমি জানি না আমার ক্যামেরা কতটুকু ক্যাপচার হইতেছে, কিন্তু সামনে কিছু দেখতে পারতেছি না কারণ সামনে কুয়াশা। ওয়াও, ও ম্যান, ও এক্সট্রাঅর্ডিনারি ফিলিংস। এই ফিলিংস পাওয়া মুশকিল। কুয়াশা আছে, কুয়াশা নাই। সো আমরা একটা গ্রামের ভিতরে ঢুকছি। অ্যাকচুয়ালি গ্রামের ভিতরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমাদের টার্গেট হচ্ছে আলদিবাজার মাঠা, অর্থাৎ মাওয়া ভ্রমণ প্লাস আলদিবাজার মাঠা দুইটা একসাথে হইতেছে অনলি ওয়ান হুন্ডার কারণে। যা এখন মাছ খাওয়া হইলো সারা রাত, এখন ফজরের সময় মানে এই 5:30 বাজে আমাদের হঠাৎ ইচ্ছা করলো চলো যেখান থেকে যদি আলদিবাজার মাঠা 32 কিলো মাওয়া ঘাট থেকে, সো চলো আমরা আলদিবাজার মাঠা খেতে যাব। বাস যেই ভাবা সেই কাজ, চলে গেলাম আলদিবাজার মাঠা খেতে। চলুন দেখা হচ্ছে সরাসরি আলদিবাজার মাঠার ওইখানে। সকালটা উঠতেছে। আমরা যারা ঘুমায় থাকি তারা হয়তো জানি না যে সকালটা এত সুন্দর, বিশেষ করে শীতের সকালটা এত সুন্দর হয় যা বলার বাইরে। আর আপনার বাইক থাকার কি একটা মজা, সেটা এখন আপনারা হয়তো বুঝতে পারবেন যে অ্যাট এ টাইম মাওয়া ঘাট থেকে আলদিবাজার মাঠা, যেটা আপনি যদি গাড়িও থাকে সেই রিক্সা আপনি মানে সেই সাহসটা করবেন না, কারণ গাড়িতে চিপা রাস্তা, একটু জ্যাম থাকে, যাইতে ইচ্ছা করে না, গাড়ি এসব রোডে চালাইতে অনেকের ইচ্ছা করে না। সেক্ষেত্রে বাইক বেস্ট। আর বাইক যাদের নাই বা গাড়িও নাই, তারা যে ঘুরবে না এটা এমন কথা না, তারাও অবশ্যই ঘুরবে। তারা আশেপাশে সরাসরি গাড়ির ওই আপনি মুন্সিগঞ্জে এসে মুন্সিগঞ্জে সরাসরি টেম্পো অথবা যে কোনোভাবে চলে আসতে পারেন আলদিবাজার মাঠাতে। আর মাওয়া ফেরিঘাটটা একদম সহজেই, স্বাধীন বা যে কোনো বাসে উঠলে আপনি মাওয়া ফেরিঘাটটা সরাসরি নামিয়ে দেবে। আর আমরা জাস্ট টাইমলি চলে আসছি, একদম পারফেক্ট টাইমে। আপনারা দেখলেনই, এখন চলে আসছি আমরা আলদিবাজার সেই বিখ্যাত মাঠায়। ধুমায়া চলতেছে, যে যেমনি পারে খাইতেছে, আপনারা দেখতেছেন, এবং বোতলের পর বোতল সাপ্লাই হইতেছে। আর এই যে এখানের কন্ডিশন নাও, মানুষ আর মানুষ, এই পাশে মানুষ, এই পাশে মানুষ, সব জায়গায় খালি মানুষ। মাওয়া ঘাটে ইলিশ খাওয়ার পর বাসায় যাওয়ার কথা, কিন্তু এই যে আমাদের বাইক, সবাই প্যারা উঠলো যে আলদিবাজারে মাঠা খাবে। আচ্ছা ঠিক আছে, আলদিবাজারে মাঠা খাই। চলে আসলাম ওখান থেকে 32 কিলো মুন্সিগঞ্জের ভিতরে। এখন মুন্সিগঞ্জের ভিতরে আইসা মাওয়া খাইলাম প্রচণ্ড শীতে। এভাবেই চলতে থাকবে পার্টি, এভাবেই চলতেছে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই সকালবেলা আসবেন, কারণ একটু আগেই দেখাইলাম অনেক ভিড় এখানে। 8টার পরে কিন্তু মাঠা থাকে না। সো এতক্ষণ দেখলেন আপনারা কীভাবে মানে আমরা মাওয়া ফেরিঘাট, দেন মুন্সিগঞ্জ আলদিবাজার মাথা খেলাম এবং চায়না বাংলাদেশ সেতু দিয়ে এখন ঢাকার ভিতরে ঢুকতেছি। সো সারা রাত জার্নি ছিল, এক ধরনের আনন্দ মজা দুইটাই ছিল। সো আজকের ব্লগ এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।